করছি? এলি বাবালি, চলো যাই। কিসে মাটি দিয়ে দিয়েছো? টাটা। দেখো আমার একটা মা নকি আছে। নকি পাখি, গুড মর্নিং মাম্মি। অলে ঘুমো ঘুমো। সুন্দর জুতা, হ্যান্ডসাম প্রফেসর। আচ্ছা টাটা। কি বানাচ্ছো বাবা? পিৎজা। এই যে আরাধ্য সোনা স্কুল থেকে ফিরেছে, ফেরার পথে এই ক্লেগুলো কিনে নিয়ে এসেছে। এখন এখন এই যে পিৎজা বানাচ্ছে ক্লে দিয়ে। আমার ছোনা বাচ্চারা এখানে কি সুন্দর খেলা করছে। এটা ক্যাডবেরি। ও মা, এটা হলো স্ট্রবেরি চকলেট। এটা হলো চকলেট স্ট্রবেরি চকলেট। বলি বাবা, ছোনা দেদওয়াল এখন কি বানাচ্ছো? এখন আমি ডেরি মিল্ক বানাচ্ছি। ও আচ্ছা।
তো রান্না মোটামুটি গুছিয়ে ফেলেছি। এখানে মানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এপাশে কুশি ভাজি চলছে, ভাত চাপিয়ে দিয়েছি, আলুগুলো কেটে রেখেছি। আজকে মাছ রান্না হবে পটল দিয়ে, আলু দিয়ে, ট্যাংরা মাছ। ট্যাংরা না, এগুলোকে গুলশা মাছই বলা হয়। তো এই আর কি। তো যা হোক, এই যে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। এদিকে আরাধ্য আর্যকেও স্নান করিয়ে দিয়েছি, এখন সবাইকে লাঞ্চটা দিয়ে দিব। তো এটা হচ্ছে বাবুর খাবার, বাবুর খাবারটা আগে দিয়ে দিচ্ছি, তারপর আরাধ্য আর আর্যার খাবারটা এই যে গুছিয়ে নিয়েছি, এখন গিয়ে ওদের খাওয়াবো। আব্বু ওরা বলে তো আব্বু ইদিওয়া যাচ্ছি যাবি ইদাবু যাচ্ছি যাবি দুলি দুলি দম দম দুলি দুলি দম দুলি দুলি দম দম দুলি দুলি দম দুলি দুলি দম দম দুলি দুলি দম দুলি দুলি দম দম দুলি দম দম দুলি দম দম ইদাবু যাচ্ছি যাবি তো বাজে এখন ঘড়িতে 5টা 19, আর এই যে আমার ভদ্রলোক এবং ভদ্রমহিলা মাত্র ঘুমালেন। সেই 3:30 থেকে চেষ্টা চালাচ্ছিলাম, তারা অনেক দুষ্টামি করে মাত্র শান্ত হলো। তোমার ঠ্যাং উঠাচ্ছে না, শুধু পিজ্জা উঠে। ওভারফিট করবো না, ঠিক আছে? যতটুকু পাবে খাবা, কালকে টিফিনের জন্য আছে। আর এক স্লাইস ব্রেড রেখে দাও, কালকে বিকালে এসে খেয়ে নে। ওকে রেডি? ও কেউ খাবে না, তুমি খেয়ে নে। Hamre, mommy, mommy, chocolate, telling lies. Open your mouth. Hamre, STAND স্ট্যান্ড। outstanding. He's